চালাটা যেন গাড়িটা নিয়ে এ করছে, গাড়িটা লেগে যাচ্ছে। আবার ফিরলে নিয়ে আসবো, নিয়ে যাবো, বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ, ওট ওট ওট। দেখতে ওপরে উঠে লাফা অনেক জোরে, এ সাইডে যা, আয় না লেবলে আয় না, ওকে কিছু বলিস না, ট্রেন লাইট চলা দিছ না, বাচ্চা বাচ্চা করছিস না। ও বাচ্চারা উঠেছে, কি করে বলো, এটা করে যাবে। ক্লাস তো উঠেছে। বাবাকে বলবি রোজ নিয়ে আসতে। মাছ মাইরে এক করিয়া ভাইয়ের বায়না খুব এর উপর লাফালাফি করে যাবে। বাচ্চা বসে যায় না, পারেনি, গায়ে ফেলে ও উপর থেকে লাফাতে পারছে না। আরে তুই উপর থেকে লাফা না। ও নেমেছে বেটা, আরে বেটা পারেনি। আপনি বিকুয়া টাকা উড়িয়ে আমি, হ্যাঁ দাদা বলছি যে আমাদের কনফার্ম হয়নি, হ্যাঁ দিন যদি বাড়ানো যায় তাহলে কি দিনটা পাওয়া যাবে? আরে ছোট লাফা, ও তাহলে এই রুমটা কি পাওয়া যাবে? ও লাফাতে পারে না, আমি লাফাতে মোকান দিই। হ্যাঁ কালকে 28। ও ডবলে যা 30 তারিখ। আরে তুই পারিস না, নাকি লাফা অনেক জোরে। আচ্ছা তাহলে একটু পরে আমাকে জানিয়ে দিন। পুরো পাম বের কর। কত করে হবে? 40 টাকা। লাফা এটা লাফা উড়ো মার নাকি কাছে দেখে হয়ে যাবে। 30 তারিখটা বলছে, মনে হচ্ছে বুকিং নাকি যাস একটু লাগবে গেল 30 তারিখ আর পারে ও আর পারছে না। এই বাচ্চাটা উঠেছে ভালো না, ওই ঘরে বাচ্চাটা টকটক উঠে পড়ছে। আমি লাফা ছোটু ছবি তুলে দিয়ে দাও। আমি একটা তুলে দিয়ে দে, তোর বোন দিয়ে ভাই ভাই এই যে করেছে দিয়ে দিবি। আর ভাই লাফা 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 ভাই কি আসবে তো? না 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 না, তো ছবি দিতে হবে না। আমিও বসবো। তুই চড়াই বাইরে লাফা এই ওঠ ওদিকে এই যে তোমার ছোটটা সেই মিকি মাউসের ওই এটাতে আমি লাফাবো, ওই ওরকম হচ্ছে লেগে যাবে ম্যাজিক করতে হবে না পরে। এখন আর করতে হবে না জি। লাফা অনেকে আছে, লাফা এই ম্যাজিকটা করে লেগে যাবে কিন্তু। সাবান কালকে কিন্তু ওই যে ওই দাদা ভাইটা লেগে গেছিল পায়ে, এরকম করিস না কিন্তু। এরকম নামিয়ে দেবে। কোনো ব্যাপার নেই, চল চল চল, আরে নামলে নামিয়ে দেবে। ওই আর উঠতে হবে না, চল ওপরে ওঠ। তুই লাফাতে পারবি না তো?
বলছিলে এখানে পরে মাথায় বুঝিয়ে দেবো হ্যাঁ যা ওকে তুলে দাও না ভাই যা আমি তো বকে দেবো আচ্ছা বকে দিয়েছিস তো যা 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 চল ভালো আছে রে যা চল তুলে দাও তো ভাই নেমে মারতে এলো নেমে মেরে বকে টোকে যা জামাই বকবে না চল চল যা চল চল ও কি দেখাচ্ছে দেখে না দু আঙুল দিয়ে কি দেখিয়ে গেল লাফা লাফা যা এটা গাড়ি কাটে লাঠি দিয়া বালির মধ্যে ভয় পাচ্ছিস লাফাতে পারবি হয়ে গেছে চল দাদা না চড়ুক না ছাড়ো না 10 মিনিট চড়ুক তারপরে নামাও থাক চড়ুক ঘোড়ার নাম দেখো তুমি দেখো এই নিয়ে দুবার চড়ছে এটা একবার চড়েছে ওইটা চড়েছে আবার এটা চড়েছে এই ছোট যত ধুলো তোর প্যান্টু ভর্তি হয়ে গেল চ বাবরি প্যান্ট খুলে সাইডে ওঠি তো দেখো না তাহলে হাঁপিয়ে পড়ছে লাফাতে পারবি বাবা হয়েছে বাবা বাবরি এই চল দাদা এই আর দাঁড়াবো না এই তোর বাবা ফোন করে চল নাম আচ্ছা একবার উঠে চলে একবার উঠে চলে যা আর একবার উঠে চলে কালকে উঠছিলাম ওর জন্য আমি চলে যাচ্ছি এই হবে একবার চলে হবে জিজ্ঞেস করে পড় হবে না উঠলেই 40 তো তুমি একবার করো আর 10 বার করো এই ও বলছে ও এরম দেখাচ্ছে আরো দুবার ও চাপবে চল চোখে চোখে ইশারা খাম ঝরেছে দেখি আরো পৌঁছবে নামো ধরে যাবে এবার টাকাটা কে দেবে ও আমি হ্যালো ভাই ডাক আর তোকে নিয়ে আসবে না কেউ খাবার নাম নেই না খালি এই বসবো রাগ হয়ে গেল ঠিক আছে কি চাপবি না না এখন যাবলে আরো কাজ করবে সকালে এখন কিছু করতে হবে না চলো আমার তো আজকে হয়ে গেল হোটেল বন্ধ হয়ে যাবে তো 20 টাকা দেবে না চ হোটেল বন্ধ হয়ে যাচ্ছে 10 মিনিট এখনো হয়নি আরে চল আইসক্রিম দোকানে চল গরম করতে আইসক্রিম এখানে আনতে পারবো না বাবা কোথায় বাবা এখানে নেই বাবা চলে গেছে ভালো হয়েছে বকেছিস বাবাকে বাবা চলে গেছে ভালো হয়েছে ঝুনো একটা দাঁড়া জুতো পরে যাবি জুতো পরবি জুতো পরে আয়, যা এখন থেকে হ্যাঁ নিয়ে পড়ো যা জুতো পর আচ্ছা আগো। এই এই ছেলেটা যা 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 বাবা এখানে এই, আইসক্রিম নামতে পারো বল। কাকু ওইটাই যাবো ওই অটোটায় কাকু তুই অটোতে যাবো আর না ওটা একদম বাচ্চাদের জন্য একদম। ওটা কেউ চাপে তুই তো বড় হয়ে গেছিস দেখ ও চাপবো ও চাপবো ওটা আসলে বড় হলে তোর মাথা ঘুর লেগে যাবে তোর বল আইসক্রিম নামতে বল আয়ুষ্মান নাম যাচ্ছে তো শেষ
এখন 10 মিনিট হয়নি, তোমার আরে তোর ওই এই 10 মিনিট হলো। উল্টো করছিস রে পাই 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 যা যা যা। ওটা বল বল তো একটু বন্ধ হয়ে যাবে, চল মায়েদের কেটা বদমাইছি তোমার আছে। ঠান্ডা হয়ে দাঁড়াতে দেয় না। আর না চলে, ও যাবে না, ও যাবে না, তুই নাম তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর চলে যাবো চলো, টাইম হয়ে গেছে, 9টা বাজতে আছে, খেতে হবে, আবার হোটেল বন্ধ হয়ে যাবে, চলো। সাড়ে